আজকের ভিডিওটি সেই সমস্ত ভাইয়েদের জন্য যারা সবে রিপেয়ারিংয়ের কাজ শিখছে। তো এই অ্যাম্প্লিফায়ারটিতে সমস্যা হচ্ছে, একদিকের চ্যানেলে সাউন্ড ঠিকঠাক পাওয়া যাচ্ছে, কিন্তু অপর চ্যানেলের সাউন্ড চাপা বা সাউন্ডটি ফেটে যাচ্ছে। অনেক সময় কি হয়, সাউন্ডটি হামিং করছে। তো এই ধরনের সমস্যাগুলো আমরা সহজেই বা নিমেষেই সলভ করতে পারবো। কিভাবে? ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই আমরা কি করব, ট্রানজিস্টারগুলোর ওপরে হাত দিয়ে দেখব কোনো ট্রানজিস্টার ওভারহিটিং হচ্ছে কিনা। যদি দেখা যায় কোনো ট্রানজিস্টার ওভারহিটিং হয়, আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম দুটো ট্রানজিস্টার ওভারহিটিং হচ্ছে এবং সিরিজ লাইটটিও জ্বলে উঠেছে। অবশ্যই তোমরা কোনো কিছু রিপেয়ারিংয়ের সময় সিরিজ লাইট ব্যবহার করবে। তো এখানে প্রথম দুটো ট্রানজিস্টার ওভারহিটিং হচ্ছে। এই দুটো ট্রানজিস্টারের মধ্যে কোনো একটা শর্ট থাকতে পারে, অথবা দুটো ট্রানজিস্টারও অনেক সময় শর্ট হয়ে যায়। তো সেটা বোঝার জন্য আমরা ট্রানজিস্টারগুলোকে খুলে মিটার দিয়ে চেক করব। অ্যাম্প্লিফায়ারটিতে 2N3773 এই ধরনের NPN ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে। তো এই ধরনের ট্রানজিস্টারগুলো মিটারে চেক করার সময় আমরা খেয়াল রাখব যে মিটারের অ্যাক্টিভ প্রুফ অর্থাৎ মাইনাস প্রুফটি ট্রানজিস্টারের বডিতে এবং প্লাস প্রুফটি ট্রানজিস্টারের যে দুটো লেগ থাকে সেই লেগের মধ্যে ধরে দেখব। একদিকে আমরা রিডিং পাবো আর একদিকে কোনো প্রকার রিডিং পাবো না। এখানে যদি কন্টিনিউটি দেখায় তাহলে বুঝে নেব ট্রানজিস্টারটি খারাপ। তো এখন আমরা ট্রানজিস্টারটি নিয়ে নিচ্ছি এবং নিয়ে একটা মাল্টিমিটার নেব। মাল্টিমিটারটিকে বাজার রেঞ্জে সেট করব বা কন্টিনিউটি মোডে সেট করব। এখন মাল্টিমিটারের মাইনাস প্রুফটি আমরা সেট করে নিলাম এবং প্লাস প্রুফটি একটি লেগে ধরলাম, রিডিং পাচ্ছি। অপর দিকে আমরা কন্টিনিউটি পাচ্ছি, যেখানে কোনো রিডিং শো করার কথা নয়। তাহলে আমরা বুঝে নিলাম যে ট্রানজিস্টারটি খারাপ। তো এখন আমরা একটি ভালো ট্রানজিস্টার নেব, সেটা রিডিং দেখব। একদিকে রিডিং পাচ্ছি আর একদিকে কোনো প্রকার রিডিং পাচ্ছি না বা কোনো কন্টিনিউটিও পাচ্ছি না। তো ভালো ট্রানজিস্টারগুলো এই রকম রিডিং দেখায়। এখানে আমরা 3055 NPN একটি ট্রানজিস্টার ব্যবহার করেছি। আমার কাছে 2N3773 ট্রানজিস্টারটি না থাকার জন্য 3055 ট্রানজিস্টারটি ব্যবহার করছি। তো এক্ষেত্রে ট্রানজিস্টারটি লাগানোর সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে, আগের ট্রানজিস্টারগুলোর লেখা দেখে সেমভাবে বসাতে হবে। কোনো প্রকার উপর নিচ উল্টে গেলে কিন্তু শর্ট হয়ে যাবে ট্রানজিস্টারটি, ভুল কানেকশানের জন্য। এখন আমরা তারগুলো ট্রানজিস্টারের সঙ্গে ঠিকঠাকভাবে লাগিয়ে নেব। লাগিয়ে আমরা সমস্যাটি সমাধান হলো কিনা চেক করব। এক্ষেত্রে বলে রাখি, আমি একটি ট্রানজিস্টার চেক করে দেখেছি এবং অপর একটি ট্রানজিস্টার ভিডিও পজ করে চেক করে নিয়েছি। তোমরা অবশ্যই দুটো ট্রানজিস্টার চেক করবে। এখানে একটি ট্রানজিস্টার সমস্যা ছিল, তাই আমি একটি ট্রানজিস্টার চেঞ্জ করেছি। তো এখন আমরা এসি লাইনটি দিয়ে দেখব। দেখতে পাচ্ছি সাউন্ড খুব সুন্দরভাবে পাচ্ছি। তাহলে আমাদের সমস্যাটি সমাধান হলো কি না আরেকবার দেখে নিই। সিরিজ বাল্বটি আমরাও দেখে নেব যে সিরিজ বাল্বটি আগে জ্বলছিল, এখন জ্বলছে কিনা। কোনোভাবেই জ্বলছে না, তার মানে আমরা কাজটিতে সফল হয়েছি।